এক্ষেত্রে কি হবে যে পতাকাটা আসলে মিস ইউজ হবে না। স্বাগত সবাইকে, আমরা চলে এলাম আবারও আপনাদের সঙ্গে আরো একটি ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমরা আরেকটি ভিডিও দেখব আপনাদের সঙ্গে। ভিডিওর টাইটেলটি হচ্ছে ফ্রম দ্য হার্ট অফ ভিলেজ টু দ্য ক্রাউন অফ রেড ফোর্ট, দিস ইজ দ্য স্টোরি অফ প্রাইড। তো অ্যাকচুয়ালি এই ভিডিওতে কি আছে আমরা এখনো জানি না, আমাদের কিছু ফ্রেন্ড আমাদেরকে রিকোয়েস্ট করেছে ভিডিওটি দেখার জন্য। তো চলুন সবাই মিলে আমরা ভিডিওটি দেখে আসি, তারপর আমরা একসঙ্গে কথা বলবো। मम्मा हो गया, इधर आके दिखा। ग्रामीण परिवेश। अपनी आंखों से देख, सिलाई सही हुआ क्या? सारे टुकड़े ध्यान से सिलाई करना है। सिलाई सीख से। ठीक है मम्मा, शुरू से। क्यों मम्मा? अरे बेटा, इस काम को ना कारीगर की नहीं कलाकार की आंखों से देखनी चाहिए। अरे सुन, वो तेरी इच टू टू याद रखना, उसमें एक सूता धागा गलत नहीं होना चाहिए। ठीक है मम्मा। मम्मा फिर से गलती कर दी। बाएं हाथ से 1 से 24 गिन और दाएं हाथ से खींच के पकड़ कपड़े को, कोई ऊपर कोई नीचे ना हो जाए। चल, आंखों में पानी छिड़क और चालू हो जा फिर से बेटा। सही से करेगी तो खाना मिल जाएगा जल्दी से। सुनो जी, कल सुबह कर सकती है, आज रात भी बहुत हुई है। रात ही तो हुई है, रात खत्म तो नहीं हुई। मां स्ट्रांग है। मम्मा, आज तो खाना बहुत ही अच्छा। एक साइड खत्म हो गया है तो दूसरी साइड खत्म करके ही सोना। गिनती गलत नहीं होनी चाहिए, परफेक्ट होनी चाहिए। परफेक्ट। माँ, मैं अभी तक आपकी तरह कारीगर नहीं बन पाई, लेकिन मुझे थोड़ा समय दे दो, मैं भी परफेक्ट कारीगर बनूंगी और आपका नाम रोशन करूंगी। जैसे आप सोचती हैं मैं भी वैसे ही सोचती हूँ। देश का नाम और देश के काम पे गर्व मुझे भी है माँ। पूरी रात पापा के साथ बैठ के ये फ्लैग मैंने बनाया है। गलती होगा शायद, लेकिन दिल में जज्बा आप ही की तरह है कि इंडिया का तिरंगा परफेक्ट बनाएंगे। स्टिचिंग हो, रेशियो हो, डाइंग हो, मैं सब परफेक्ट करूंगी माँ, बस थोड़ा समय दो। সারাত বসে এই পতাকা বানিয়েছে। कर्नाटका में बंगेरी की कर्नाटका खादी ग्रामोद्योग संयुक्त संघ भारत की एकमात्र संस्था है जिसको भारत सरकार हमारी तिरंगा बनाने की अनुमति देती है। इस संस्था को संपूर्ण रूप से चलाने का काम संभालती हैं ऐसी कुछ महिलाएं जो आती हैं 3 घरों से। सिर्फ इन्हीं पे वो तिरंगा बनाने की जिम्मेदारी बनती है जो शान से लहराती है हमारे प्रधानमंत्री, राष्ट्रपति और अधिकारियों के दफ्तर में। ISI की पहचान इस संस्था को इन तिरंगों के सारे भारत में बेचने का अधिकार देती है। हर एक तिरंगा BIS के दिए हुए निर्देशों पर पूरी तरह से आधारित है। आकार, प्रकार, धागे की मजबूती या रंग में जरा सी चूक भी बनाने वाले को जेल में डाल सकती है।
नौ नापों में बनने वाली ये तिरंगे 3:2 का अनुपात मानते हैं। 18 स्तरों के गुणवत्ता नियंत्रण होते हैं हर एक तिरंगे की। इस प्रक्रिया के 6 धाप होते हैं, कटाई, बुनाई, श्वेतन, रंजन, चक्र मुद्रण, सिलाई, टॉगलिंग। खादी का बना हुआ सूती, रेशम या वुल ही इस्तेमाल होता है। दो तरह की खादी इस्तेमाल होती है, खादी बंटिंग तिरंगे के लिए और खादी टक कपड़े को खूंटी से बांधने के लिए। खादी टक के लिए 150 सूता होनी चाहिए प्रति स्क्वायर सेंटीमीटर, 4 सूता प्रति इंच और वजन 205 ग्राम प्रति स्क्वायर फुट। BIS द्वारा कपड़े की जांच के बाद ही उसको 3 भागों में बांटा जाता है, जिसको फिर भगवा, सफेद और हरा रंग किया जाता है। सफेद भाग के दोनों तरफ अशोक चक्र इस तरह से छापा जाता है कि 24 स्पोक्स का संकलन हो। भगवा, सफेद और हरे कपड़ों के 3 टुकड़ों को विनिर्देश के अनुसार सिया जाता है, इस्त्री किया जाता है और बांधा जाता है। उसके बाद BIS उसको फिर एक बार जांचती है और उनके हाँ भरने के बाद ही उन तिरंगों को बेचने की अनुमति मिलती है। तिरंगे की तरफ ये बेमिसाल निष्ठा और निपुणता की प्रति नजर की वजह से ही इन्हीं महिलाओं के ऊपर हमारी तिरंगा बनाने की जिम्मेदारी आज भी बरकरार है। शाम स्टील सलाम करते हैं ऐसे माओ को जो देश का गर्व अटूट रखने के लिए अपने बच्चों को बनाते हैं हमेशा के लिए स्ट्रॉन्ग। সেই রকম সুন্দর একটি ভিডিও আমি প্রথমে মনে করেছিলাম যে সে হয়তো বা সেলাই শিখছে মার কাছে, হ্যাঁ এরকমই একটা। আমার দেখা মানে এতদিনের দেখা ভিডিওগুলোর মধ্যে এটা কিন্তু আনএক্সপেক্টেড অনেক সুন্দর একটা ভিডিও। আই মিন ভিডিও দেখে মতো মনে হচ্ছিল যে এটা একটা নর্মাল গ্রামের কোনো ভিডিও হবে, সেলাই শিখছে যেমন ছোটোখাটো নাটকের মতো হবে, কিন্তু আসলে এটা যে এরকম একটা ব্যাপার নিয়ে হবে এটা কল্পনা করা, অনেকটা হার্ট টাচিং বিষয় আছে এটার মধ্যে। যেটা হয়েছে এখানে দেখাচ্ছে সেটা হচ্ছে কর্ণাটকের একটা সংস্থা আছে যাদের হাতে গভর্নমেন্ট এই দায়িত্বটাই দিয়েছে যে তারাই শুধুমাত্র পতাকা করবে। তো তারা কিছু মহিলাদেরকে মনে হয় বাছাইকৃতভাবে এই পতাকাটা তৈরির দায়িত্ব দিয়ে থাকে এবং পারফেক্ট হওয়া লাগবে। যেটা দেখা 16 ভাবেই কোয়ালিটি চেক করা হয় এবং চেক করার পরবর্তীতে যে এটা এক মানে মানুষের কাছে বিক্রির যোগ্য হয়। এবং এটা এই মানে ফ্যামিলিগুলোর একটা গর্বের বিষয় যেটা তারা ভিডিওতে বলতে চাচ্ছে যে সেটা হচ্ছে যে এই পতাকাগুলোই কিন্তু প্রাইম মিনিস্টারের কাছে যাচ্ছে এবং বাকি অন্য সব লোকের কাছে যাচ্ছে। তারা যখন গাড়ি প্রাইম মিনিস্টারের গাড়িতে থাকে তখন কিন্তু পতাকাটা সামনেই থাকে, তখন একটা আসলে তাদের কাছে একটা গর্বের ব্যাপার। আর যে জিনিসটা হচ্ছে যে এই পতাকাগুলো শুধুমাত্র এই সংস্থাকেই গভর্নমেন্ট পারমিশন দেয় পতাকা সেল করার জন্য, এটা একটা ভালো দিক। কেননা হচ্ছে তাহলে যারা কষ্ট করতেছে শুধুমাত্র তারা টাকা পাচ্ছে এবং তারা প্রপারভাবে পতাকাটা তৈরি করার চেষ্টা করছে। হ্যাঁ, তো আমাদের দেশে যেটা হয় যে যে কেউ পতাকা তৈরি করে ফেলতে পারছে, কোনো রেশিও ঠিক নেই, দেখা গেছে যে আমাদের যে গুল বৃত্তটা সেই বৃত্তটার মাপ ঠিক নেই অথবা আমাদের পতাকার যে সাইজ সেটা ঠিক নেই এবং কাগজে হয়তো বা পতাকা ছাপানো হয়ে গেছে এবং যে যে ব্যাপারে পতাকা ছাপাচ্ছে। হ্যাঁ, যেটা তুমি বোঝাচ্ছো সেটা হচ্ছে যে আমাদের এখানে কোনো রেস্ট্রিকশন নাই এইভাবে, যেমন কোনো একটা নির্দিষ্ট কোম্পানি বা নির্দিষ্ট কোনো সংস্থার হাতে এটা দেওয়া নাই, যার কারণে এই ভুলটা হতেই হয়। স্বাভাবিকভাবে আমরা অনেক জায়গায় দেখেছি যে এই ধরনের ভুল হয় এবং হচ্ছে। তো সেক্ষেত্রে যে ইন্ডিয়া যেটা করেছে যে এই সংস্থাটার হাতে দিয়ে তারা একদম পারফেক্টলি জিনিসটা করার চেষ্টা করছে এবং পারফেক্টলি করছে, তারা সেটা পারফেক্ট জিনিসটাই মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। এবং অনেকবার ওখানে কোয়ালিটি চেক হচ্ছে যেটা আমাদের এখানে চেক হচ্ছে না। এবং সর্বোপরি যে জিনিসটা হচ্ছে যে আমাদের 26শে মার্চ, 16ই ডিসেম্বর এই সমস্ত দিনে আমরা রাস্তায় অনেক পতাকা মানুষ সেল করে, হ্যাঁ বিভিন্নভাবে সেল করে, তো সবাই কিনে নেয়। কিন্তু পরবর্তীতে যখন ওই বিশেষ দিনটা চলে যায় তখন কিন্তু এই পতাকায় রাস্তায় পড়ে থাকে, মাটিতে পড়ে থাকে, তখন আমরা আবার এই ফ্ল্যাগের উপর দিয়ে দেখা যায় হেঁটে যাচ্ছি বা বাইক নিয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, গাড়ি চড়ছে। তো এইগুলো আসলে কাগজের পতাকার ক্ষেত্রে বেশিরভাগ হয়, কিন্তু এটা আমাদের এখানে কিন্তু ওরকম রেস্ট্রিকশন নাই যে ধরনের একটা রুলস রেগুলেশন নাই যে ফলো করবে। তো আমার কাছে মনে হয়েছে এটা খুবই সুন্দর একটা ভিডিও এবং এটা তাদের যে জিনিসটা তারা সুন্দর একটা প্রসেসের মধ্যে দিয়ে যায় এটা খুবই এক সুন্দর একটা জিনিস।
আর যদি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু আমরা যে পতাকার প্রতি প্রপার যে সম্মান সেই সম্মানটা দিতে পারি, কারণ প্রত্যেক দেশের লোকজনেরই কিন্তু তার পতাকার প্রতি প্রপার সম্মান দেওয়া উচিত। এবং এটা একটা হার্ট টাচিং বিষয়, যখন মানুষ দূরে থাকে, পৃথিবীর অন্য অন্য প্রান্তে বসবাস করে তার দেশ থেকে দূরে গিয়ে, তখন কিন্তু সে তার পতাকাটা দেখলে ফিল করতে পারে, অ্যাজ এ তার যেমন ন্যাশনাল সংটা শুনলেও সে ফিল করে যে হ্যাঁ আমি আমার দেশের ফিলটাকে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের সংস্থা আসলেই প্রয়োজন, এবং সব জায়গায় এবং সব দেশে এই ধরনের কোয়ালিটির একটা জায়গা থাকা উচিত, যে শুধুমাত্র এই সমস্ত সংস্থা কিংবা এই সমস্ত কোম্পানি কোয়ালিটি ফুল পতাকা বের করবে। কোয়ালিটি ফুল বলতে মানে যেটা প্রপার সাইজ এবং যে ধরনের প্রপার কাপড় ইউজ করা দরকার সেই ধরনের ম্যাটেরিয়াল ইউজ করে বানাবে। এক্ষেত্রে কি হবে যে পতাকাটা আসলে মিস ইউজ হবে না। হ্যাঁ, আর আসলে একটা পতাকা কিন্তু একটা রাষ্ট্রের পরিচয় বহন করে, তো সেক্ষেত্রে যে রাষ্ট্রের পরিচয়টা বহন করে এমন একটা জিনিস, আমরা যে যেখানেই জন্মেছি, যে দেশেই জন্মেছি, তার কাছে কিন্তু তার পতাকাটাই তার একটা, আমাদের স্যার বলতো যে তুমি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো, তোমার পিঠে কিন্তু ইউনিভার্সিটি একটা সিল পড়ে গেছে, তো আমরা যে যেখানে জন্মগ্রহণ করেছি সেই দেশেরই একটা সিল কিন্তু আমাদের পিঠে পড়ে গেছে অলরেডি, এটা আমরা চাই বা না চাই যে কোনোভাবেই হোক আমাদের পিঠে পড়েছে। তো আমাদের সবারই উচিত আমাদের দেশের পতাকাকে সম্মান করা, এভাবে যদি আসলে কোনো ওয়ে থাকতো আমাদের দেশেও আমাদের ভালো লাগতো, যে এরকম সুন্দর একটা ওয়ের ভিতরে দিয়ে, যে প্রসেসের ভিতরে দিয়ে যে আমাদের পতাকাটাকেও মানুষ ভালোভাবে নিত। তো ওভারঅল ভিডিওটি আমাদের কাছে অসম্ভব ভালো লেগেছে, আশা করি সাথে সাথে আমাদের রিয়েকশনটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন আমরা আর কোন কোন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।